রেফ্রিজারেটর কেনার কথা ভাবছেন? তার আগে জেনে নিন ইনভার্টার রেফ্রিজারেটর এবং নন ইনভার্টার রেফ্রিজারেটরের কিছু ফিচার্স। নন ইনভার্টার রেফ্রিজারেটরে বিদ্যুৎ বিল আসে ইনভার্টার রেফ্রিজারেটরের চেয়ে বেশি। নন ইনভার্টার রেফ্রিজারেটরের লাইফ টাইম ইনভার্টার রেফ্রিজারেটরের তুলনায় কম। ডিজিটাল ইনভার্টার বারবার চালু বন্ধ হয় না, তাই ইনভার্টার রেফ্রিজারেটরে 57% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় হয়। ডিজিটাল ইনভার্টারে একটি লাইব্রেরি রুমের চেয়েও কম শব্দ হয়, যার ফলে আপনি পাবেন নয়েজলেস পারফরম্যান্স আর লঙ্গার লাইফ টাইম। আশা করি এই তথ্যগুলো আপনার পছন্দের রেফ্রিজারেটর বেছে নিতে সাহায্য করবে। স্যামসাং রেফ্রিজারেটরের ব্যাপারে আরও জানতে হলে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/samsungbangladesh।